মোবাইলের সাউন্ড কমে গেলে 50% পর্যন্ত সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন শুধু এই একটি কাজ করার মাধ্যমে। এখানে দেখতে পাবেন আপনার ইচ্ছে মতো কিন্তু আপনার ফোনের ভলিউম বাড়িয়ে নিতে পারবেন। দেখুন অনেকের ফোনে যে কাজটি হয়, ফোন দীর্ঘদিন ব্যবহার করার ফলে ফোনটা যত পুরাতন হতে শুরু করে দেখা যায় যে ফোনের ভলিউম আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করে। তো আপনার ফোনের ভলিউম যদি কমে যায় তাহলে কিভাবে আপনারা 50% পর্যন্ত ভলিউম বাড়িয়ে নেবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। তো আপনার ফোনের সাউন্ড বাড়ানোর জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার ফোন থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এখান থেকে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস দেখতে পাবেন, এটা ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে ভলিউম সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ভলিউম সেটিংসটি এখান থেকে ওপেন করবেন। ভলিউম সেটিংস ওপেন করলে উপরে যদি আপনারা লক্ষ্য করেন এখান থেকে আপনার 3 ডট পয়েন্ট পাবেন, এখান থেকে 3 ডটের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে মিডিয়া ভলিউম লিমিট অপশন একটি দেখতে পাবেন উপরে। আপনি এখন এখান থেকে মিডিয়া ভলিউম লিমিট এই অপশনটি ওপেন করবেন। করার পর এখান থেকে দেখতে পাবেন কাস্টম ভলিউম লিমিট, আপনি একবারে এখান থেকে একবারে ঠেকিয়ে দিবেন। তাহলে আপনাদের ফোনের ভলিউম বাড়িয়ে যাবে। আরেকটি কথা, এখন দেখেন অনেকের ফোনে কিন্তু এই সেটিংসটি নাই। যাদের ফোনে এই সেটিংস নাই তারা যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে আসার পরে আপনার ব্যাক বাটনে ক্লিক করে চলে আসার পরে মোবাইলের থেকে যে গুগল প্লে স্টোরটি আছে, আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। যখন এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন, নিচের দিকে এখান থেকে লক্ষ্য করলে এখান থেকে আপনারা সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর যখন এখান থেকে ক্লিক করবেন এখান থেকে লেখার অপশান পাবেন। আপনি এখন এখান থেকে ভলিউম বুস্টার লিখে এখান থেকে সার্চ করবেন। আমি এখন এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে সবার উপরে যেটা রয়েছে ভলিউম বুস্টার, আপনি এখন এখান থেকে ভলিউম বুস্টার লিখে এখান থেকে সার্চ করবেন। তাহলে এখানে দেখেন এই 2 নম্বরে এই প্রথমে এই যে অ্যাপ্লিকেশনটি আছে আমি মার্ক করে দেখে দিচ্ছি, এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখন এখান থেকে ইনস্টল করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন এখান থেকে যে ইনস্টল বাটন আছে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। করার পর এখান থেকে পারমিশন চাইলে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এখন এখান থেকে একটু ভালো করে বুঝে নেবেন। এখন প্রথমে যে দেখতে পাবেন এটা যে ভলিউমটা দেখতে পাচ্ছেন এটা ঠিকই আছে, এটা কিন্তু মোবাইলের ভলিউম। এখন আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এখানে নিচের দিকে লক্ষ্য করলে যে ভলিউমটা দেখতে পাচ্ছেন এটা বুস্ট ভলিউম। এটা আপনি যে কাজটি করবেন 40 থেকে 45% মধ্যে রাখবেন। আপনার ফোনে যদি একবারে 100% করে দেন তাহলে কিন্তু আপনার ফোনের স্পিকার কেটে যেতে পারে। সেক্ষেত্রে এখান থেকে আপনার ফোনের যে 40 থেকে 45-এর মধ্যে রাখবেন, অথবা আপনার ফোনের ভলিউম যদি একেবারেই কমে যেয়ে থাকে তাহলে আপনি 100% করতে পারেন। কিন্তু 40 থেকে 45-এর মধ্যে রাখা সবচেয়ে ভালো। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনাদের ফোনের সাউন্ড বাড়বে।